नमस्कृत्य नरं चैव नरोत्तमम् অক্রুরকু ডকাইছি। অক্রুর নির্ভরযোগ্য আউ নিজ দলভুক্ত, তাহাঙ্কু কংস কৃষ্ণবধ উপায় ভাবরে ব্যবহার করিব। তাঙ্ক পাখরে তেণু সে হত্যা পরিকল্পনাটিকু প্রকাশ করেছি। সে বৃন্দাবন যাই ধনুযাত্রা ও যদুপুরী শোভা দেখাইবাকু রামকৃষ্ণঙ্কু মথুরা আনিবে। মল্লযুদ্ধরে সেমানঙ্কু হত্যা করাযিব। ফলাফল দৈবর আয়ত্ত কহি অক্রুর দূত ভাবরে ব্রজধামকু বাহারিছন্তি। শুক উবাচ শুণ রাজন কৃষ্ণ লীলা কেশি যে বৃন্দাবনে গলা, রজনী হইলা প্রভাত গগনে উদে ছায়া কান্ত, অসর প্রায় রূপ ধরি দেখি গগনে দেবে ডরি, মনহ বেগবন্ত হই কোপে কোল ইক্ষুরে মহি, কান্ধর বাড়িয়া করি গগনে পড়ু অছি হুরি, বিমানে বসি দেবতায়ে উড়িণ গলে লাঞ্জ বায়ে, গরুয়ে পড়াইলে ছনে পশিলে গহন বিপিনে, কেশির নিঃশ্বাস পবনে উড়িলে বৃক্ষে ঘোর শূন্যে, শবদ শুনি মহাঘর গোবিন্দ হইলে বাহার, দেখিলে গোপর বিকল শূন্যে কম্পন্তি দিগপাল, শুনি দৈত্যর ঘোর রড়ি দেবে গগন গলে ছাড়ি, দেখিলে মদন গোপাল অসুর তেজ নর্গল, ধন সম্পদ দ্বারা ছাড়ি লোকে পলান্তি বনমাড়ি, কি জানি বেড়িলা অনল কিয় বা প্রলয়র কাল, উলুকা পাত দিশে মহি দিবসে অন্ধকার হই, কংসর হিতে মহাবলী লোড়ই রাম বনমাড়ি, অসুর বিচার ই মনে কৃষ্ণঙ্কু দেখিবি কেশনে, লুচাই অছি বসুদেব মোহর ডরে পলাইব, মুখ বিস্তারি বেগে ধাই আজ গিড়িবি বেনি ভাই, এমন্ত বিচারি আনন্দে মিলিলা গোপপুর মধ্যে, গোপ বাড়ক মধ্যে থাই দেখিলে প্রভু ভাবগ্রাহী, গোপ কুমর কন্ধে হস্ত আগ হইলে গোপীনাথ, গোবিন্দ কলে সিংহানাদ কেশি পাইলা মনে খেদ, জানিলা এই নারায়ণ শোষিলা পুতনা পরাণ, শকটা তৃণাবসা সুর অঘা প্রলম্বা মহাবীর, ধেনুক ষণ্ঢ আদি করি এবনে মাইলা মুরারি, এই সে নন্দর কুমর জাণি ধাইলা নিশাচর, মুখ বিস্তারি কোপ ঘরে ধাইলা পবন মুখরে, মুখে কি পিউছি আকাশ মিলিলা গোবিন্দর পাশ, উঞ্চাই পছবেনি পাদে মাইলা গোবিন্দর হুদে, শ্রীকৃষ্ণ বঞ্চাইলে তাহা বজ্রহ আন্ত যা রহিয়া, চরণ ধরি বাম করে পকাই দেলে কোপ ভরে, গরুড় জেহ্নে নাগ ধরি পকাই রহিয়া বুড়ি, পুণি ক্ষণকে জ্ঞান পাই কেশি ধাইলা রোষ বহি, বিস্তার দেখি তার তুণ্ড কৃষ্ণ ভরিলে ভুজদণ্ড, সর্প পশাই জেহ্নে বিড়ে দেখি হসন্তি গোপবাড়ে, দৈত্য কামড়িলা কর দন্ততা ঝড়িলা ধর, তপত ফাল প্রায় কর চাপি ন পারিলা অসুর, কেশি উদরে কৃষ্ণ কর বড়িলা জেহ্নে গিরিবর, গর্ভ মন্থিলে ভুজদণ্ডে খুয়া জেসনে দধি ভাণ্ডে, নিরোধ হই কণ্ঠ দ্বার বিস্তার কলা চারিক্ষুর, বেগে ছাড়িলা মলমূত্র পড়ি হইলা মুরুচ্ছিত, বেনি লোচন কলা স্থির জীবন ছাড়িলা অসুর, দেখন্তি স্বর্গে দেবতায়ে পশিলা গোবিন্দর দেহে, পাচিলা ফুটি প্রায় হই অসুর পড়িলা মিলাই, তাহার গর্ভ দামোদর ফেই আনিলে নিজ কর, দেখি আনন্দ দেবতায়ে আকাশে কলে জয়ে জয়ে, পুষ্প বরসিলে গহলে স্তুতি করন্তি দেববরে, কেশি মরণ দেখি হসি আসি মিড়িলে দেব ঋষি, একান্তে দেখি নর হরি স্তুতি করন্তি পাদে পড়ি, উঠি গোবিন্দ মুখ চাহি বলন্তি শিরে কর দেই।